আসসালামু আলাইকুম। আমরা অনেকে গাই যখন ফানাই তখন বাচ্চাদের একদম খাইবার দিই না, একটু সাময়িকভাবে ভালোভাবে চলার জন্য বাচ্চারা একদম দুধ খাওয়াই না। অনেকে এই বাচ্চা দুধ না খাওয়ার কারণে দুধের যে চিপটা পরে, দুধের অভাবজনিত যে রূপটা পরে, যে রূপটা গরুর তৈরি হয়, সেটা আপনাকে দেখা যাচ্ছে পরে গরু বৃদ্ধি হইতে বাধা প্রাপ্ত হয়। আর যদি আপনারা একটু দুধ খাওয়ান তাহলে বাছুরটা সুস্থ সবল থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তারা প্রতিদিন এক দুশের দুধ খান, দুশের খাবো না, দেশের মতো এক দেশের মতো দুধ খায়, এক দেশের মতো। আগে শুরু করা তার একটু বেশি হইতো, আমরা একটু কমায় খাওয়া তো বড় হয়েছে, 4 মাসের উপরে হয়েছে। না খাওয়ালে অনেক দুধ না খাওয়াই দেওয়া সাথে বাচ্চাদের দুধ খাওয়াইতে হয় প্রথম 2 মাস। আপনাকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াইতে হবে, পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াইতে হবে। 30 কেজি গমের ভুসির বস্তা 5 দিন কিংবা 6 দিন যা, তো এই ঘর হিসাব করলে 6 6 36 দৈনিক আপনার 6 কেজি ভুসি লাগে। তবুও তুলনামূলক কম হয়ে যায়, দৈনিক 6 কেজি করে ভুসি লাগে। 6 6 36 6 কেজির উপরে যা আর কি। আর ফিট তো আপনাকে সেই দুইটারে খাওয়াই, সেই দুইটারে ফিট খাওয়াই। 25 কেজি একটা ফিটের বস্তা যা, ওই তো 2 থেকে 2.5 দিন। এই গরুগুলোর মধ্যে একসময় আপনার গায়ে দেওয়া লেগেছে ভালো প্রফিট থাকতো ডেইরি খামারগুলোর আমাদের। যখন আমরা বুসি পোল্ট্রি কিনছি 700 750 টাকা বস্তা, ফিটের বস্তা। গমের ভুসির বস্তা কিনছি 1000 টাকা, 1100 টাকা। তখন দুধ বিক্রি করছি 60 টাকা কেজি। আর আপনার এখন ভুসির বস্তার দাম হয়েছে 1600 টাকা, এরকম সময়ও 2000 টাকা উঠতে পারে। আবার ফিডের বস্তা তো 1200 টাকা। তে দুধের রেট কিন্তু ওই এখনো 60 টাকা, 55 টাকা। আগে বলে 55 টাকা কেজি নিত, এখনো 55 টাকা কেজি নেই। দুধের রেট কিন্তু এখনো আগের ডে রয়ে গেছে, যার ফলে ডেইরি খামারটার মধ্যে এখন তেমন প্রফিট নাই। অনেকে দেখা যাইতেছে সেরকম আশানুরূপ ফলাফল না পায়া খামার ছেড়ে দিতেছে, খামার কইরা হতাশ, অনেকে ছেড়েও দিতেছে। তো আপনার ভুসির দাম কত বাড়ছে দেখলেন, 1000 থেকে 2000 টাকা হয়ে যায়, কিন্তু ডাবল হয়েছে একেবারে। ফিট 700 টাকা প্রায় 1200 টাকা হয়ে গেছে, মানে 650 টাকাও কিনছি, 650 থেকে 1200 টাকা হয়ে গেছে, এটাও ডাবল হয়ে গেছে। এদিকে আপনার সরকারের বিন্দুমাত্র দৃষ্টি নাই, যারা খামারি তাদের দিকে আপনার বিন্দুমাত্র দৃষ্টি নাই। গরুগুলাকে বন দিয়ে দিলাম, এখন আপনার তারা বন খায়া শুয়ে পড়বো।